কোথায় থাকে না মেয়েটাকে দিয়ে আমি আর পারছি না বেহুলা ও মা বেহুলা হ্যালো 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 আমাদের ডাকছে কি এখানে আর বিলম্ব করা যাবে না তাহলে মাঝে খুব রেগে যাবে ইগো চলো চলো ওই হে আমার সহ
মাগো তুমি আমায় কেন ডেকেছো মা তুমি সারা দিন কোথায় ছিলে মা মাগো আমি আমার লাল টুকটুকে সখীদের নিয়ে ওই তো পাশে খেলা করছিলাম শুধু সখীদেরকে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরলে হবে তুমি স্কুলে যাবে না খাবে না স্নান করবে না এই সখী এই সুযোগে বলেই ফেলি খেলা তো করে এসেছি এখন তো চান করতে হবে তাই না ঠিক আছে মাগো হ্যাঁ বলো আমি তোমাকে একটি কথা বলতে চাই কি কথা মা বলো শোনো মা আমি আমার সখীকে নিয়ে যাব ওই তো শানুবন্দর ঘাটে চান করতে বলো তুমি আমাকে হাসি মুখে বিদায় দেবে না না মা তুমি অনেক বড় হয়ে গেছো আর তুমি যদি শানুবন্দর ঘাটে যাও লোকে মন্দ বলবে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না শোনো মা আমি কি বড় হয়ে গেছি আমি তো বললাম তোমাকে আমি বরং পানি তুলে স্নান করে দেব তাও তোমাকে শানুবন্দর ঘাটে যেতে দেব না মাকে এভাবে বললে হবে না চল না একটু পাম দিতে হবে শোনো মা তুমি তাহলে আমাকে বিদায় দেবে না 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 তোমাকে আমি কিছুতে যেতে দেব না দেব না দেব না হাই গো বিদায় দেবে তাই দে বসে পড়লাম তাও তুমি যাবে হ্যাঁ মা আমি যাব আর আসব কিন্তু মা বেশি বিলম্ব করবে না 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 করব না তোমার বাবা প্রাসাদে আসার আগে চলে আসতে হবে মাগো শোনো মা তাহলে হাসি মুখে বিদায় দিয়েছো হ্যাঁ মা কিন্তু বেশি বিলম্ব করবে না আচ্ছা ঠিক আছে
শুন সখি মা আমাদের হাসি মুখে বিদায় দিয়েছে এবার আমরা যাব ওই শানুবান্দার ঘাটে মনের মতো চান করতে জলের ঘাটে বাসি বাজে গো সখি আমরা জহলে যাই জলের ঘাটে বাসি বাজে গো সখি আমরা জহলে যাই জলের ঘাটে বাসি বাজে গো সখি আমরা